সমস্যা হচ্ছে এই জায়গাটা, এই সমস্যা দিই না, এই সমস্যা কোনো সমস্যা গায়ে গাতে এইখান থেকে আর কোনো সমস্যা নেই। এইভাবে বলবো? এরকম বসে গা ঘুরান, দেখি কতটা নিতে পারে। বুঝলেন? এই যে এরকম দিলে আর ব্যথা আর করে, ব্যথা করতেছে, এই বসে ঘুরান, এই যে ব্যথা করে, ব্যথা করে, এর চেয়ে বেশি নিতে পারবেন না। উপরে দেখান। পুরোতে ব্যথা করতেছে। আচ্ছা, ব্যথা পাইলে নিতেন নেই। এই যে হাতের উঁচু করছি, মানে রিক্সাতে নেমে হুম। হাতের উঁচু করে মানে আইসে যাবে। আচ্ছা, দেওয়ার সময় এই করতে গেছে। হচ্ছে ওই সময় কি টান লাগছে, মানে ওইখানে মানে পরক্ষণে আমি বুঝতেছি যে ব্যথা করতেছে, পরক্ষণে আর মনে করেন যে ওই সময় ঘেটে মিটে লাগবে টোটাল। আসলে হয় কি দেখেন, আপনারা মানে অনেক সময় আমরা ইচ্ছা করে যখন নাপিতের কাছে যাই, অনেক সময় নাপিতের কাছে যাই ঘাড় ফুটে নাপিত দিচ্ছে একটু ভালো লাগে, এর একটা সিস্টেম আছে। ঘাড় ফুটানো যায় কিন্তু এর একটা সিস্টেম আছে, সিস্টেম ওয়াইজ করতে হয়। বুঝতে পারছেন? দেখা যাচ্ছে যে এ তো শিরার সাথে সম্পৃক্ত, লিগামেন্টের সাথে সম্পৃক্ত, একটা সাথে টানলে আর একটা সরে যায়। এইটাই হয়েছে আর কি, মানে ডিসপ্লেস হয়ে গেছে আর কি। ব্যথা লাগে নি এখন? এই বিষয়ে? এই বিষয়ে কি ব্যথা নেই। জি না। শোন, জিজ্ঞেস শোন। এইভাবে হ্যাঁ, এদিকে আগে আসেন, বা একদম মাথা বাইরে নিয়ে আসেন, একদম বেডের বাইরে নিয়ে আসেন। আর রিল্যাক্স। রিল্যাক্স।